তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যা তা ধন্য হলো চরণপাতে। আমি রাখবো গেঁথে তারে রক্ত মনির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে। তুমি কোলে নিয়েছিলে সেতার, মীর দিলে নিষ্ঠুর করে, ছিন্ন জবে হলো তার, ফেলে গেলে ভূমির পরে। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান, ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে। বলাকা, ভাবনা নিয়ে মরিস কেন খেপে, দুঃখ সুখের লীলা, ভাবিসে কি রইবে বক্ষে চেপে জগৎ দলন শিলা। চলেছিস রে চলাচলের পথে, কোন সারথীর উধাও মনোরথে, নিমেষ তরে যুগ যুগান্তরে দিবে না রাস ঢিলা। শিশু হয়ে এলি মায়ের কোলে, সেদিন গেল ভেসে যৌবনেরই বিষম দোলার দোলে, কাঠলোকের হেসে রাত্রে যখন হচ্ছিল দীপ জ্বালা, কোথায় ছিল আজকের দিনের পালা। আবার কবে কি সুর বাঁধা হবে আজকে পালার শেষে, চলতে যাদের হবে চিরকালই নাইকো তাদের ভার, কোথা তাদের রইবে থলি থালি, কোথা বা সংসার। দেহযাত্রা মেঘের খেয়া বাওয়া, মন তাহাদের ঘূর্ণ পাকের হাওয়া, বেঁকে বেঁকে আকার একে একে চলছে নিরাকার। ওরে পথিক ধর্ণা চলার গান, বাজারে এক তারা, এই খুশিতেই মেঠে উঠুক প্রাণ, নাইকো কুল কিনারা। পায়ে পায়ে পথের ধারে ধারে কান্না হাসির ফুল ফুটিয়ে যারে, প্রাণ বসন্তে তুই যে দক্ষিণ হাওয়া, গৃহ বাঁধন হারা। এই জনমের এই রূপের এই খেলা এবার করি শেষ, সন্ধ্যা হলো ফুরিয়ে এলো বেলা, বদল করি বেশ। যাবার কালে মুখ ফিরিয়ে পিছু, কান্না আমার ছড়িয়ে যাব কিছু, সামনে সেও প্রেমের কাঁদন ভরা চির নিরুদ্দেশ। মধুর চিঠি মধুর হয়ে আছে সেই অজানার দেশে, প্রাণের ঢেউ সে এমনি করেই নাচে এমনি ভালোবেসে। সেখানেতে আবার সে কোন দূরে, আলোর বাঁশি বাজবে গো ওই সুরে, কোন মুখেতে সেই অচেনা ফুল ফুটবে আবার হেসে। এইখানে এক শিশির ভরা প্রাতে মেলেছিলেম প্রাণ, এইখানে এক বীণা নিয়ে হাতে সেধেছিলেম তান, এত কালের শেমর বীণা খানি এইখানেতেই ফেলে যাব জানি, কিন্তু ওরে হিয়ার মধ্যে ভরি নেব যে তার গান। সে গান আমি শোনাবো যার কাছে নূতন আলোর তীরে, চিরদিন সে সাথে সাথে আছে আমার ভুবন ঘিরে। শরতে সে শিউলি বনের তলে ফুলের গন্ধে ঘোমটা টেনে তোলে, ফাল্গুন তার বরণ মালাখানি পরালো মোর শিরে। পথের বাঁকে হঠাৎ দেয় সে দেখা শুধু নিমেষ তরে, সন্ধ্যা আলোয় রয়ে সে বসে একা উদাস প্রান্তরে। এমনি করেই তার সে আসা যাওয়া, এমনি করেই হৃদয় বনে বই এসে যায় চলে মরমরে। জোয়ার ভাটার নিত্য চলাচলে তার এই আনাগোনা, আধেক হাসি আধেক চোখের জলে মোদের চেনা শোনা। তারে নিয়ে হলো না ঘর বাঁধা, পথে পথেই নিত্য তারে সাধা, এমনি করেই আসা যাওয়ার ডোরে প্রেমেরই চাল বোনা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ 15 আনা থেকে নেওয়া কিছু লাইন। যে লোক ধনী ঘরের চেয়ে তাহার বাগান বড় হইয়া থাকে, ঘর অত্যাবশ্যক বাগান অতিরিক্ত, না হইলেও চলে। সম্পদের উদারতা অনাবশ্যকেই আপনাকে সপ্রমাণ করে। ছাগলের যতটুকু শিং আছে তাহাতে তাহার কাজ
চলিয়া যায়। কিন্তু হরিণের সিংহর পনেরো আনা অনাবশ্যকতা দেখিয়া আমরা মুগ্ধ হইয়া থাকি। ময়ূরের লেজ যে কেবল রংচঙ্গে জিতিয়াছে তাহা নহে, তাহার বাহুল্য গৌরবে শালিক খঞ্জন ফিঙার পুচ্ছ লজ্জায় অহরহ অস্থির। যে মানুষ আপনার জীবনকে নিঃশেষে অত্যাবশ্যক করিয়া তুলিয়াছে, সে ব্যক্তি আদর্শ পুরুষ সন্দেহ নাই। কিন্তু সৌভাগ্যক্রমে তাহার আদর্শ অধিক লোকে অনুসরণ করে না। যদি করিত, তবে মনুষ্য সমাজ এমন একটি ফলের মতো হইয়া উঠিত যাহার বিচি সমস্তটা, শ্বাস একেবারেই নাই। কেবলই যে লোক উপকার করে তাহাকে ভালো না বলিয়া থাকিবার জো নাই। কিন্তু যে লোকটা বাহুল্য, মানুষ তাহাকে ভালোবাসে, কারণ বাহুল্য মানুষটি সর্বতোভাবেই আপনাকে দিতে পারে। পৃথিবীর উপকারী মানুষ কেবল উপকারের সংকীর্ণ দিক দিয়াই আমাদের একটা অংশকে স্পর্শ করে। সে আপনার উপকারিতার মহৎ প্রাচীরের দ্বারা আর সকল দিকেই ঘেরা, কেবল একটি দরজা খোলা, সেখানে আমরা হাত পাতি, সে দান করে। আর আমাদের বাহুল্য লোকটি কোনো কাজের নহে, তাই তাহার কোনো প্রাচীর নাই। সে আমাদের সহায় নয়, সে আমাদের সঙ্গী মাত্র। উপকারী লোকটির কাছ হইতে আমরা অর্জন করিয়া আনি এবং বাহুল্য লোকটির সঙ্গ মিলিয়া আমরা খরচ করিয়া থাকি। যে আমাদের খরচ করিবার সঙ্গী, সেই আমাদের বন্ধু অসমাপ্ত। কবিগুরুর লেখা পুরবি খনিকা থেকে নেওয়া কিছু লাইন। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল জবনিকা, খুঁজে নিতে দাও সেই আনন্দের হারানো খনিকা। কবে সে যে এসেছিল আমার হৃদয়ে যুগান্তরে, গধূলি বেলার পান্থ জনশূন্য এমোর প্রান্তরে, লয়ে তার ভীরু দীপশিখা, দিগন্তের কোন পারে চলে গেল আমার খনিকা। ভেবেছিনু গেছি ভুলে, ভেবেছিনু পদচিহ্নগুলি পদে পদে মুছে নিল সর্বনাশী অবিশ্বাসী ধুলি। আজ দেখি সেদিনের সেই ক্ষীণ পদধ্বনি তার আমার গানের ছন্দ গোপনে করেছে অধিকার। দেখি তারই অদৃশ্য অঙ্গুলি স্বপ্নে অশ্রু সরোবরে ক্ষণে ক্ষণে দেয় ঢেউ তুলি। বিরহের দূতি এসে তার শেষ স্তিমিত দীপখানি চিত্তের অজানা কক্ষে কখন রাখিয়া দিল আনি। সেখানে যে বিনা আছে অকস্মাৎ একটি আঘাতে মুহূর্ত বাজিয়াছিল, তারপরে শব্দহীন রাতে বেদনা পদ্মের বিনা পানি সন্ধান করিছে সেই অন্ধকারে থেমে যাওয়া বাণী। সেদিন ঢেকেছে তারে কি এক ছায়ার সংকোচন, নিজের অধৈর্য দিয়ে দিতে পারে তা করিতে মোচন। তার এই ত্রস্ত আঁখি শুনিবির তিমিরের তলে, যে রহস্য নিয়ে চলে গেল নিত্য তাই পলে পলে, মনে মনে করি যে লুণ্ঠন, চিরকাল স্বপ্নে মোর খুলি তার সে অবগুণ্ঠন। হে আত্মবিস্মৃত, যদি দ্রুত তুমি না যেতে চমকি, বারেক ফিরায়ে মুখ পথ মাঝে দাঁড়াতে থমকি, তাহলে পড়িত ধরা রোমাঞ্চিত নিঃশব্দ নিশায়, দুজনের জীবনের ছিল যা চরম অভিপ্রায়, তাহলে পরম লগ্নে সখী সে ক্ষণকালের দ্বীপে চিরকাল উঠিত আলোকি। হে পান্থ, সে পথে তব ধুলি আজ করি যে সন্ধান, বঞ্চিত মুহূর্তখানি পড়ে আছে সেই তবদান। অপূর্ণের লেখাগুলি তুলে দেখি বুঝিতে না পারি, চিহ্ন কোন রেখে যাবে মনে তাই ছিল কি তোমারই। ছিন্ন ফুল একি মিছে ভান, কথা ছিল সুধাবার, সময় হলো যে অবসান। গেল না ছায়ার বাধা, না বোঝার প্রদোষ আলোকে, স্বপ্নের চঞ্চল মূর্তি জাগায় আমার দীপ্ত চোখে সংশয় মোহের নেশা। সে মূর্তি ফিরিছে কাছে কাছে,
আলোতে আঁধারে মেশা, তবু সে অনন্ত দূরে আছে মায়াচ্ছন্ন লোকে। অচেনার মরিচিকা আকুলিছে ক্ষণিকার শোকে। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল জবনিকা, খুঁজিব তো তারার মাঝে চঞ্চলের মালার মনিকা। খুঁজিব সেথায় আমি যেতা হতে আসে ক্ষণতরে, আশ্বিনে গোধূলি আলো যেতা হতে নামে পৃথ্বী পড়ে, শ্রাবণের সায়ন্য যুথিকা যেতা হতে পড়ে ঝড় বিদ্যুতের ক্ষণদীপ্ত টিকা। প্রভু তোমার বীণা যেমনি বাজে আধার মাঝে, অমনি ফোটে তারা যেন সেই বীণাটি গভীর তানে, আমার প্রাণে বাজে তেমনি ধারা। তখন নূতন সৃষ্টি প্রকাশ হবে কি গৌরবে হৃদয়ে অন্ধকারে, তখন স্তরে স্তরে আলোক রাশি উঠবে ভাসি চিত্ত গগন পারে। তখন তোমারই সৌন্দর্য ছবি ওগো কবি আমায় পড়বে আঁকা, তখন বিস্ময়ের রবে না সীমা ওই মহিমা আর যাবে না ঢাকা। তখন তোমারই প্রসন্ন হাসি পড়বে আসি নবজীবন পরে, তখন আনন্দ অমৃতে তব ধন্য হব চিরদিনের তরে। পুরানো জানিয়া চেও না আমারে, আধেক আখির কোণে অলস অন্য মনে, আপনারে আমি দিতে আসি যেই যেন যেন সেই শুভ নিমেষেই, জীর্ণ কিছুই নেই কিছু নেই ফেলে দিই পুরাতনে, আপনারে দেয় ঝর্ণা আপন ত্যাগরসে উচ্ছলি, লহরে লহরে নূতন নূতন অর্ঘের অঞ্জলি। মাধবী কুঞ্জ বারবার করি বনলক্ষ্মীর ডালা দেয় ভরি, বারবার তার দান মঞ্জুরি নব নব ক্ষণে ক্ষণে, তোমার প্রেমে যে লেগেছে আমায় চিরনূতনের সুর, সব কাজে মোর সব ভাবনায় জাগে চির সুমধুর। মোর দানে সেই দীনতার লেশ যত নেবে তুমি না পাবে শেষ, আমার দিনের সকল নিমেষ ভরা অশেষের ধানে। বীথিকা শেষ। বহিল এ অতীতের সকল বেদনা, ক্লান্তি লয়ে গ্লানি লয়ে লয়ে মুহূর্তের আবর্জনা, লয় প্রীতি লয় সুখ স্মৃতি আলিঙ্গন ধীরে ধীরে শিথিল করিয়া, এই দেহ যেতেছে সরিয়া মোর কাছ হতে, সেই রিক্ত অবকাশ যে আলোতে পূর্ণ হয়ে আসে অনাসক্ত আনন্দ উদ্ভাসে। নির্মল পরস্তার খুলি দিল গত রজনীর দ্বার, নবজীবনের রেখা আলোরূপে প্রথম দিতেছে দেখা, কোনো চিহ্ন পড়ে নাই তাহে, কোনো ভার ভাসিতেছে সত্তার প্রবাহে, সৃষ্টির আদিম তারা সম এ চৈতন্য মম। ক্ষোভ তার নাই দুঃখে সুখে, যাত্রার আরম্ভ তার নাহি জানি কোন লক্ষ্য মুখে, পিছনের ডাক আসিতেছে শীর্ণ হয়ে সমুখেতে নিস্তব্ধ নির্বাক। ভবিষ্যৎ জ্যোতির্ময় অশোক অভয় স্বাক্ষর লিখিল তাহে সূর্য অস্তগামী, যে মন্ত্র উদ্দাত্ত সুরে উঠে শূন্যে সে মন্ত্র।